দেশজুড়ে কফ সিরাপ সহ বিভিন্ন ধরনের সিরাপ বিক্রিতে কড়া নিয়ম চালু করল কেন্দ্রীয় সরকার। এবার থেকে চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া কোনো ফার্মেসি থেকে এই ধরনের সিরাপ কেনা যাবে না। সম্প্রতি দূষিত কফ সিরাপ সেবনের জেরে মধ্যপ্রদেশ ও রাজস্থানে একাধিক শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছে। আর এরপরেই এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক। 2026-এ জারি করা হয়েছে সংশোধনের ঘোষণা। সরকারি গেজেটে প্রকাশের দিন থেকেই নতুন নিয়ম কার্যকর হয়েছে। এর ফলে দীর্ঘদিন ধরে ওভার দ্য কাউন্টার হিসেবে অর্থাৎ দোকানে গিয়ে চাইলেই ওষুধ বিক্রি হওয়া বহু সিরাপ এখন কঠোর নিয়ন্ত্রণের আওতায় চলে এসেছে। নতুন সংশোধনী অনুযায়ী 1945 সালের ড্রাগ রুলস এর শিডিউলকে সপ্তম ধারায় থাকা সিরাপস শব্দটি বাদ দেওয়া হয়েছে। এই পরিবর্তনের ফলে সিরাপ জাতীয় ঔষধ আর প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করা যাবে না। অর্থাৎ কফ সিরাপ বা অন্যান্য মেডিসিনাল সিরাপ কিনতে গেলে এখন গ্রাহকদের নিবন্ধিত চিকিৎসকের প্রেসক্রিপশন দেখাতে হবে। কেন্দ্রের বক্তব্য, দূষিত সিরাপকে ঘিরে সাম্প্রতিক উদ্বেগ ও শিশু মৃত্যুর ঘটনাগুলি ঔষধ উৎপাদন ও বিক্রির ক্ষেত্রে আরও কড়া নজরদারির প্রয়োজনীয়তা রয়েছে। সেই কারণেই এই পদক্ষেপ। সরকারের আশা, নতুন নিয়ম ওষুধের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি অপব্যবহার কমবে। এই সিদ্ধান্তের সরাসরি প্রভাব পড়বে সাধারণ মানুষের ওপরে। এতদিন সর্দি, কাশি বা ছোটখাটো অসুস্থতায় অনেকেই সরাসরি ফার্মেসি থেকে কফ সিরাপ কিনে খেতেন। এখন সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। উল্লেখ্য, এই সংশোধনের খসড়া প্রস্তাব প্রথম প্রকাশিত হয়েছিল 2025 সালের 30 ডিসেম্বর। সেই সময় সাধারণ মানুষের কাছ থেকে আপত্তি ও পরামর্শ চাওয়া হয়। প্রাপ্ত মতামত পর্যালোচনার পরেই চূড়ান্তভাবে সংশোধনী কার্যকর করা হয়েছে বলে সরকার সূত্রে খবর। হাই নিউজ নেটওয়ার্ক।